এই শোনো, হ্যাঁ বলো। শিবুদার বউ কালকে 500 টাকা দিয়ে ভ্রু প্লাক করেছে। আমি এত কিছু জানি না, আমাকে 5000 টাকা দিতে হবে, আমি ফেসিয়াল করব। আচ্ছা ঠিক আছে, বালিশের নিচে টাকা আছে, কালকে নিয়ে যেও। আচ্ছা ঠিক আছে। এই দেবাশিস, হ্যাঁ। তোর বউ যখন যা বলে তখন তাই শুনিস কেন? দেখ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় রাখতে গেলে বউর হ্যাতে হ্যাঁ নাতে না মিলিয়ে চলতে হবে। আচ্ছা, বউ যদি বলে যে হাতি আকাশে ওড়ে, তাহলে তুইও বলবি হ্যাঁ হাতি আকাশে ওড়ে, মাঝে মাঝে আমাদের টিনের চালে এসেও বসে।